রবিবারের সকাল রেডি হয়ে বেরোচ্ছিলাম বাজার করতে, আর ঢং করে ফার্স্ট ক্লিপটা একটু এডিটও করলাম অন্যরকম ভাবে। 2 হাত ভর্তি বাজার নিয়ে বাড়ি ফিরে ব্রেকফাস্টে বানালাম ডিম সেদ্ধ, বিস্কুট, চা, তার সাথে ঘুগনি, মুড়ি, চানাচুর। সিকিমের এই বৃষ্টির মধ্যে একদিনও খিচুড়ি খাওয়া হয়নি, আর খিচুড়ি হলে যে কথাটা ফার্স্ট মাথায় আসে বড় বড় বেগুনি, ঝটপট ওটা করে নিচ্ছিলাম। আর খিচুড়িরও প্রিপারেশনে আলু, পটল, বিনস, গাজর ওগুলো ভেজে রেখেছি, চাল ডাল তুলে স্নানে চলে গেছিলাম। স্নান করে বেরিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে নিচ্ছিলাম, আর ততক্ষণে খিচুড়ি হয়ে গেছিলো পুরো রেডি। রবিবারের লাঞ্চ মেনুটা শেয়ার করে নিই, খিচুড়ি, তার সাথে মাছের ডিমের বড়া, বেগুনি আর টমেটোর চাটনি, প্লেটিংও আমাদের একদম রেডি। খিচুড়িটা বানিয়েছিলাম পায়েসের চাল আর মুগের ডাল দিয়ে, সম্পূর্ণ নিরামিষভাবে। আর মাছের বড়াটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে, দুটো খেতে দারুণ টেস্টি হয়েছিল। তার সাথে আর চাটনি বাদ থাকে কেন, ওটাও হয়েছিল দারুণ ভালো। চিংড়ি মাছও সকালে কিনে এনেছিলাম, স্ন্যাক্সে সন্ধ্যেবেলা খাবো ভেবেছিলাম, পেট ছিল প্রচণ্ড ভার, সেই জন্য রাতে হলো ওরই ব্যাটার বেঁচে গেছিলো, পটল করলাম আর ডিম ভাজা, খিচুড়ি দিয়ে রাতে ডিনার করলাম। টাটা।